রবি ঠাকুরের গল্প উপন্যাসে নারী চরিত্রের কথা বলতে গেলে শেষের কবিতা এসে পড়বে। শেষের কবিতা সেই যুগের থেকে অনেক এগিয়ে থাকা এক উপন্যাস। তার বিন্যাস, বিষয়, চরিত্র সব দিক থেকে এই উপন্যাসের নায়ক নায়িকা এবং তাদের সংলাপ যাকে বলে পাথ ব্রেকিং, চমকে উঠতে হয়। এই উপন্যাসের নায়িকা লাবণ্য, নায়ক অমিত রে। অমিত রে ব্যারিস্টার। ইংরেজি ছাদে রায় পদবী রয় ও রে রূপান্তর যখন ধারণ করলে তখন তার শ্রী গেল ঘুচে, কিন্তু সংখ্যা হলো বৃদ্ধি। এই কারণে নামের অসামান্যতা কামনা করে অমিত এমন একটি বানান বানালে যাতে ইংরেজ বন্ধু ও বন্ধুদের মুখে তার উচ্চারণ দাঁড়িয়ে গেল অমিত রায়ে। অমিতর বাপ ছিলেন দিগ্বিজয়ী ব্যারিস্টার। যে পরিমাণ টাকা তিনি জমিয়ে গেছেন সেটা অধস্তন 3 পুরুষকে অগ্রপাতে দেওয়ার পক্ষে যথেষ্ট। কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বিয়ের কোঠায় পা দেওয়ার পূর্বেই অমিত অক্সফোর্ডে ভর্তি হয়। সেখানে পরীক্ষা দিতে দিতে এবং না দিতে দিতে ও 7 বছর গেল কেটে। অমিত বলে ফ্যাশনটা হলো মুখোশ, স্টাইলটা হলো মুখশ্রী। আপন দলের মেয়েদের সঙ্গে অমিতর ব্যবহার দেখে তার দলের পুরুষদের মনে ঈর্ষার উদয় হয়। নির্বিশেষভাবে মেয়েদের প্রতি অমিতর ঔদাসীন্য নেই, বিশেষভাবে কারো প্রতি আসক্তিও দেখা যায় না। অথচ সাধারণভাবে কোনোখানে মধুর রসের অভাবও ঘটে না। এক কথায় বলতে গেলে মেয়েদের সম্বন্ধে ওর আগ্রহ নেই, কিন্তু উৎসাহ আছে। অমিত বলে মেয়ে বিয়ে করতো সেই পুরাকালে, লক্ষণ মিলি। আমি চাই পাত্রী আপন পরিচয়ে যার পরিচয়, জগতে যে অদ্বিতীয়। অমিত বেছে বেছে শিলং পাহাড়ে গেল, তার কারণ সেখানে দলের লোক কেউ যায় না। এমন সময় আষাঢ় এলো পাহাড়ে পাহাড়ে, বনে বনে তার সজল ঘন ছায়া চাদর লুকিয়ে। স্থির করলে এই সময়টাতে কিছুদিনের জন্য চেরাপুঞ্জির ডাক বাংলায় এমন মেঘদূত জমিয়ে তুলবে যার অলক্ষ অলকার নায়িকা অশরীরী বিদ্যুতের মতো চিত্ত আকাশে ক্ষণে ক্ষণে চমক দেয়। নাম রেখে না, ঠিকানা রেখে যায় না। আঁকা বাঁকা সরু রাস্তা, ডান দিকে জঙ্গলে ঢাকা খাদ। এ রাস্তার শেষ লক্ষ্য অমিতর বাসা। সেখানে যাত্রী সম্ভাবনা নেই, তাই সে আওয়াজ না করে অসতর্কভাবে গাড়ি হাঁকিয়ে চলেছে। এমন সময় হঠাৎ একটা বাঁকে উঠে এসেই দেখলে আর একটা গাড়ি ওপরে উঠে আসছে। পাশ কাটাবার জায়গা নেই, দিক কষতে কষতে এগিয়ে পড়লো তার উপরে। পরস্পর আঘাত লাগলো, কিন্তু অপঘাত ঘটলো না। অন্য গাড়িটা খানিকটা গড়িয়ে পাহাড়ের গায়ে আটকে থেমে গেল। একটি মেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। সদ্য মৃত্যু আশঙ্কার কালো পথখানা তার পিছনে, তারই উপরে সে যেন ফুটে উঠলো একটি বিদ্যুৎ রেখায় আঁকা সুস্পষ্ট ছবি। চারিদিকে সমস্ত হতে স্বতন্ত্র। মন্দার পর্বতের নাড়া খাওয়া ফেনিয়ে ওঠা সমুদ্র থেকে এইমাত্র উঠে এলেন লক্ষ্মী। সমস্ত আন্দোলনের উপরে মহাসাগরের বুক তখনও ফুলে ফুলে কেঁপে উঠছে। দুর্লভ অবসরে অমিত তাকে দেখলে। মেয়েটির পরনে সরু পাড় দেওয়া সাদা আলোয়ানের শাড়ি, সেই আলোয়ানেরই জ্যাকেট, পায়ে সাদা চামড়ার দিশি ছাদের জুতো, তনু দীর্ঘ দেহটি চিকন বর্ণ চিকন শ্যান, টানা চোখ ও ঘন পঙ্ক ছায়া নিবিড় স্নিগ্ধ, প্রশান্ত ললাট অবারিত করে পিছু হটিয়ে চুল আট করে বাঁধা, চিবুক ঘিরে সুকুমার মুখের ডোলটি একটি অনতিপক্ষ ফলের মতো রম্য। জ্যাকেটের হাত কবজি পর্যন্ত দুহাতে দুটি সরু প্লেন বালা, ব্রোচের বন্ধনহীন কাঁধের কাপড় মাথায় উঠেছে, কটকি কাজ করা রূপোর কাঁটা দিয়ে খোপার সঙ্গে বদ্ধ। অমিত গাড়িতে টুপিটা খুলে রেখে তার সামনে চুপ করে এসে দাঁড়ালো, যেন একটা পাওনা শাস্তির অপেক্ষায়। তাই দেখে মেয়েটি বুঝি দয়া হলো, একটু কৌতুক বোধ করলে। অমিত মৃদুস্বরে বললে, অপরাধ করেছি? অপরাধ নয়, ভুল। সেই ভুলে শুরু আমার থেকে। উপরওয়ালার উপরেও উপরওয়ালা আছে, একটা অতি কুশ্রী কুটিল গ্রহ, এ তারই কুকীর্তি। আর আমার অপরাধী গাড়িটাকে যদি ক্ষমা করে, তবে আপনি যেখানে অনুমতি করবেন সেইখানেই পৌঁছে দিতে পারি। দরকার হবে না, পাহাড়ে হেঁটে চলা আমার অভ্যেস। দরকার আমারই, মাফ করলেন তার প্রমাণ। আমার তরফে আরো একটু কথা আছে। গাড়ি হাঁকায় বিশেষ একটা মহৎ কর্ম নয়। এই গাড়ি চালিয়ে পস্টারিটি পর্যন্ত পৌঁছবার পথ নেই।
তবু আরম্ভে এই একটিমাত্র পরিচয় পেয়েছেন, অথচ এমনি কপাল সেটুকুর মধ্যেও গলদ। উপসংহারে এটুকু দেখাতে দিন যে জগতে অন্তত আপনার সোফারের চেয়ে আমি অযোগ্য নই। বাইরে বৃষ্টি পড়ছে, বারান্দায় ঘন ঘন পায়চারি করতে করতে অমিত মনে মনে বলে উঠল, পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষে ধুলার দুলাল, পরাণে ছড়াই আবির গুলাল। ওড়না ওড়াই বর্ষার মেঘে, দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। জানি জানি তুমি এসেছো এ পথে মনের ভুলে, ঠাই হোক তুমি তাই হোক, দ্বার দিলেন খুলে। জানি জানি তুমি এসেছো এ পথে মনের ভুলে, এসেছো তুমি তো বিনা ধরনে, মুখরণ ফুল বাজনা ধরণী। তাই হোক তবে তাই হোক, এসো সহজ মনে। ওই তো মালতী ঝরে পড়ে যায় মোরাঙিনায়, শিথিল কবরে সাজাতে তোমার লওনা তুলে। জানি জানি